আজকে কিন্তু আমরা আবার অনেকদিন পর চলে এসেছি সেই লং ভিডিও নিয়ে। তাহলে কেন যাবো পার্ক স্ট্রিট যখন আছে স্পাইস স্ট্রিট? আজকে দীপিকা পাডুকোনের স্পেশাল, মানে দীপিকা পাডুকোনের যেটা ভালো লাগে ভাইরাল, সেই এমা দাছি এখানে পেয়ে গেছি। প্রন ককটেল, হ্যাঁ না মানে নেশা হবে না, খেয়ে চিন্তা করো না, ওরকম ককটেল না। টেস্টটা জাস্ট সেরা। তোমরা মিস করছো তোমাকে, সত্যি বলো, সত্যি বলো। আর যদি আমাদের মিস করো তাহলে কতটা মিস করো তাহলে কমেন্টে লিখে দাও। আর এখানে এসে যদি দেখিয়ে দাও তাহলে তোমরা কিন্তু 25% অফটা পেয়ে যাবে। সো হেই গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল মং সাইক্লিশিয়ান। তো আজকে কিন্তু আমরা আবার অনেকদিন পর চলে এসেছি সেই লং ভিডিও নিয়ে। হ্যাঁ তোমরা মিস করছো তোমাকে, সত্যি বলো, সত্যি বলো। আর যদি আমাদের মিস করো তাহলে কতটা মিস করো তাহলে কমেন্টে লিখে দাও। হ্যাঁ অবভিয়াসলি তোমরা আমাকে মিস না করে থাকতে পারবে না, আমি সেটা ভালো করে জানি। তাই জন্য আবার অনেকদিন পর চলে এলাম লং ভিডিও নিয়ে। এতদিন কিন্তু ইনস্টাতে আমাদের রিলস আসছিল আর ওয়াইটিতে শর্টস। তো আজকে চলে এসেছি নতুন একটা রেস্টুরেন্টের খোঁজ নিয়ে, বেহালার মধ্যে একটা দারুণ রেস্টুরেন্ট। মজা আসবে বল খেতে? একদম দারুণ দারুণ চাইনিজ থেকে শুরু করে নানান রকম খাবার দাবার, অথেন্টিক চাইনিজ, নানা রকম ফিউশন খাবার, নতুন ধরনের খাবার দাবার, সমস্ত কিছু আছে। তো চলো ভিতরে যাই, তোমাদেরকে জানাচ্ছি। সো দেখতে পাচ্ছ আমরা কিন্তু ফাইনালি এসে গেছি স্পাইস স্ট্রিটে। লোকেশনটা কিন্তু ভিতরে গিয়ে বলবো, আর কি কি পাওয়া যায়, কেমন কি খাবার দাবার সব কিছু কিন্তু বলবো। দারুণ দারুণ অফারও আছে। থাকো থাকো ভিডিও থাকো, চলো ভিতরে চলো, ভিতরে চলো। দেখতে পাচ্ছ অলরেডি রেস্টুরেন্টের ভিতরে এসে গেছি আমরা। ভিতরটা খুব সুন্দর, একটা ফ্যামিলি ফাইন ডাইন, ঠিক আছে। তো খুবই ভালো। তো চলো এবার খাবার দাবার দিকে যাওয়া যায়। আমাদের কাছে সব খাবার চলে এসেছে। আজকে দীপিকা পাডুকোনের স্পেশাল, মানে দীপিকা পাডুকোনের যেটা ভালো লাগে ভাইরাল, সেই এমা দাছি এখানে পেয়ে গেছি আর সেটা আমরা টেস্ট করব। আর এই এমা দাছি হচ্ছে ভুটানের ন্যাশনাল ডিশ। চলো চলো টেস্ট করি। কতটা ক্রিমি তোমরা দেখতে পাচ্ছ, দেখো দেখো কতটা ক্রিমি। যাই মুখে খাই, একটু ঝাল আছে আর ক্রিমিটা মুখে পুরো মেল্ট হয়ে যাচ্ছে। দারুণ খেতে। আর এই চিলি হচ্ছে হায়দ্রাবাদি চিলি এখানে ইউজ করা হয়েছে। দারুণ লাগছে, দারুণ। তো তোমরাও আসলে টেস্ট করো। সো দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু চিকেন আলা কিফ চলে এসছে। তাহলে কেন যাবো পার্ক স্ট্রিট যখন আছে স্পাইস স্ট্রিট? দেখতে পাচ্ছ এখানে কিন্তু বয়েলড ভেজিটেবলস আলা কিফটা আর স্ম্যাশ পটেটো দিয়ে পুরো এটা জিনিসটাকে প্রিপারেশনটা বানানো। আর বাটারটা তো পুরো সমুদ্রের মতো বয়ে গেছে, যেটা তোমরা দেখেছো অলরেডি ভিডিওতে। তো চলো এটাকে এবার একটা ট্রাই করে দেখি। এটার টেস্টটা জাস্ট সেরা। ওপরে একটা ক্রিসপি কোটিং, চিকেনের সাথে যখন স্ম্যাশ পটেটো আর বাটারটা মিক্স হচ্ছে, জাস্ট হেভেন। দামটা প্রায় 400 টাকা হলেও খুব একটা বেশি না, যখন তোমরা পেয়ে যাবে 25% ডিসকাউন্ট। হ্যাঁ তাহলে বলি শোনো, যদি তোমরা আমাদেরকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে থাকো আর স্পাইস স্ট্রিটের পেজটাকেও ফলো করে দাও ইনস্টাতে, আর এখানে এসে যদি দেখিয়ে দাও তাহলে তোমরা কিন্তু 25% অফটা পেয়ে যাবে। আর 12টা থেকে 4টে অবধি, 31শে মার্চ অবধি ভ্যালিড। তাহলে অপেক্ষা কিসের, তাড়াতাড়ি আসো। এটাকে দেখে কিন্তু নর্মাল প্যান ফ্রাইড ভেবো না, এটা হচ্ছে ওক টস্ট কোরিয়ান হট ফিশ। দেখতে পাচ্ছ কত বড় বড়, আর এটা 6 পিস থাকে। তো চলো একটা টেস্ট করি। মাছটা ভেতরে কতটা সফট, মাছটা কতটা জুসি আর উপরে কতটা ক্রাঞ্চি। উফ, এটা খেয়ে মুখে জল চলে এলো। এটা হচ্ছে ভিয়েতনামি বাসা মাছ ইউজ করা হয়েছে। দারুণ দারুণ। তো তোমরাও আসো স্পাইস স্ট্রিটে আর এসে ট্রাই করো। সো দেখতে পেয়েছো, মানে হ্যাঁ দেখতে তো পাচ্ছই, এটা চলে এসছে এগ র্যাপড থাই রাইস। হ্যাঁ ওকে, এটা হচ্ছে এগ র্যাপড থাই রাইস, ঠিক আছে। ও আমার লোভ লাগছে গাইস, আমি না খেয়ে তোমার সাথে কথা বলছি, ঠিক আছে। চলো চিকেন রাইস আছে, এটা ভিতরে মাশরুমও স্টাফড আছে কিন্তু। তো চলো একটু একটা বাইট মারি। দেখে আমার ফ্রাইড রাইসের মতো মনে হতে পারে, বাট এই জিনিসটা কিছু একটু আলাদা। আর লেমন গ্রাস মারা আছে, যার জন্য একটা হালকা লেমনের ফ্লেভারটা আসছে। তার সাথে চিকেন আর মাশরুমের ফ্লেভারটা কিন্তু জাস্ট এনহ্যান্স হচ্ছে। আর তার সাথে দেখতে পাচ্ছ রেড বেল পেপার অ্যান্ড ইয়েলো বেল পেপার স্টাফ,
নর্মাল রাইস থেকে একটু আলাদা ফ্লেভারে বেরিয়ে এই রাইসটা কিন্তু তোমরা ট্রাই করতেই পারো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার কাছে একটা খুবই ইউনিক ডিশ আছে, যেটা হচ্ছে প্রন ককটেল। হ্যাঁ না মানে নেশা হবে না খেয়ে, চিন্তা করো না, ওরকম ককটেল না, ঠিক আছে। একটা প্রনের প্রিপারেশন, যেটার সাথে প্রনে মানে বয়েলড প্রনের সাথে একটা সস যায়, তার সাথে মেয়োনিজ অ্যান্ড চিলি ফ্লেক্স সামথিং যায়। তো চলো একটা ট্রাই মেরে দেখি এটা কেমন লাগছে খেতে। এটা কিন্তু জাস্ট দারুণ খেতে লাগছে, বেশ মিষ্টি মিষ্টি টক টক একটা ব্যাপার। আর তার সাথে সাথে শ্রিম্পস ভিতরে স্টাফটা আছে, আর ওপরে দুখানা বড় বড় প্রন ছিল, যেটা অলরেডি তুলে খেয়ে নিয়েছি, ঠিক আছে। দারুণ বেশ, এটা অন্যরকম একটা ইউনিক জিনিস, ট্রাই করা তো ভাই বানতে হয় ভাই। আমার কাছে চলে এসেছে আইসক্রিম ভাজা, শুনেছো? এ কখনো খাইনি, চলো খাওয়া যাক কেমন এটা। উপরটা ক্রাঞ্চি আর ভেতরে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, দারুণ লাগছে, দারুণ। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ইতিমধ্যে খাওয়া দাওয়ার ডান, আর আমাদের কিন্তু সত্যিকারের সব খাবারই দারুণ লেগেছে। তোর কি বলিস? খুবই ভালো লেগেছে, খুব খুব। হ্যাঁ, আর তো ওপেনিং আওয়ার্সটা বলে দিই, কটা থেকে কটা অবধি খোলা আছে জায়গাটা। তো 12টা থেকে রাত্রির 11টা অবধি কিন্তু খোলা, যখন ইচ্ছা আসতে পারো, এসে অফারটা রিভিল করো। অফারটা তো 12টা থেকে 4টে অবধি আছে দুপুরে। তাড়াতাড়ি আসো, খাওয়া দাওয়া করো, আর আমাদের সাবস্ক্রাইব করতে ভুলো না। গুড বাই। একটু লোকেশনটা বলে দিই, এই যে রাস্তাটা, এটা আসছে বেহালা থেকে এসে বারিকপাড়া হয়ে আসবে। এই যে মিটসুবিশির শোরুম, এই মিটসুবিশির শোরুমের ঠিক এপাশ মানে পাশেই আছে স্পাইস স্ট্রিট। আর যদি তোমরা এপার দিয়ে আসো, এটা হচ্ছে নিয়ালিপুর স্টেট ব্যাংক থেকে এসে পঞ্চবটি তলা হয়ে রাস্তাটা আসবে, আর আসলেই দেখতে পাচ্ছ এই যে স্পাইস স্ট্রিটটা মাঝখানেই।